আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আর্ক ম্যাপ ইউজ করে কিভাবে রেইনফল ম্যাপটি রিপ্রেজেন্ট করতে হয় সেটা আমরা দেখব। আমরা জানি যে বাংলাদেশের রেইনফলের ডেটাগুলো মেট্রোলজিক্যাল স্টেশন ওয়াইজ দেয়া আছে। প্রতিদিনই আপনারা দেখবেন যে রেইনফলকে বেস করে অথবা টেম্পারেচারকে বেস করে বাংলাদেশের ম্যাপ দেয়া হয়ে থাকে। তো রেইনফলের ডেটাগুলো নর্মালি স্টেশন ওয়াইজ আমি আগে বলেছি। তো এই স্টেশন ওয়াইজ ডেটাটাকে আপনাকে সারফেসে কনভার্সন করে নিতে হবে। এটাকে আমরা জিআইএস এ বলে থাকি ইন্টারপোলেশন অথবা স্ট্যাটিস্টিক্যাল ইন্টারপোলেশন। সেই ইন্টারপোলেশনটা আমি দেখিয়ে দিব। তারপর কোন টেকনিক্সে আপনি ডেটাটা রিপ্রেজেন্ট করতে পারেন সেটা এখানে দেখানো হবে। আপনারা খেয়াল করুন যে এখানে যে বাংলাদেশের লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে বাংলাদেশের লোকেশনাল অ্যাসপেক্টটা দেখা যাচ্ছে। এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়। বাংলাদেশের শেপটি আপনারা লক্ষ্য করেন যে এখানে এই অংশটুকু, দিস আর দ্য মেট্রোলজিক্যাল স্টেশন যার সঙ্গে আমাদের অ্যাট্রিবিউটস ডেটা, দ্যাট মিন্স টোটাল ডেটাটা দেয়া আছে। এখানে ম্যাক্সিমাম রেইনফল যেটা হলো মনসুনে যে রেইনফলটা হয় আমি সেটা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। লুক, দিস ইজ দ্য অ্যাট্রিবিউটস টেবিল। এটা মিলিমিটারে বৃষ্টিপাত, এটা সেন্টিমিটারে বৃষ্টিপাত টোটাল। সেই বৃষ্টিপাতটা এখানে আছে। তো আমরা সেই রেইনফলটাকে আমরা যদি এখন সারফেসে কনভার্সন করি তাহলে যে জায়গাগুলোতে আপনার রেইনফল ডেটা নেই সেই রেইনফল ডেটাটা আপনি জেনারেটেড হয়ে যাবে। তারপর আপনি সেটা দিয়ে আপনার ম্যাপটি আপনি জেনারেট করতে পারবেন। তো এটা করার জন্য আপনার প্রথম ইন্টারপোলেশন করতে হবে। ইন্টারপোলেশনে অনেকগুলো টেকনিক আছে। তার মধ্যে আমরা জিওস্প্যাশাল যে টেকনিকটা বেশি বেশি ইউজ করি, সেটা হলো ক্রিগিং অথবা স্প্লাইন টেকনিক। তো এটি করার জন্য আমি আগে যেটা হলো আমি এনভায়রনমেন্টটা সেট করে দিই যে ডেটাটার এক্সটেন্ড কতটুকু হবে, আপনি কতটুকু এক্সটেন্ডে আপনি এই ইন্টারপোলেশনটা করতে চাচ্ছেন এবং ডেটাটা আপনি কোথায় রাখতে চাচ্ছেন। ডেটাটা রাখার জন্য আমি যে এই ড্রাইভটা ঠিক করে দিচ্ছি এবং প্রসেসিং এক্সটেন্ডটা কতটুকু হবে, প্রসেসিং এক্সটেন্ডটা আমার বাংলাদেশে যে ইউটিএম জোন এখানে দেয়া আছে সে সেম এজ বাংলাদেশ ইউটিএম 45। মনে রাখবেন যে আপনার ডেটা যখন আপনি কাজ করবেন আপনার প্রজেকশন সিস্টেম যেন একরকম হয়। তাহলে এখানে দুটি ডেটা আছে, আপনার পয়েন্ট ডেটা এবং পলিগন ডেটা, যেটা হলো বাংলাদেশ শেপ এবং আমার পয়েন্টটা হচ্ছে মেট্রোলজিক্যাল স্টেশন। দুটোরই প্রজেকশন যে প্রজেক্টেড কোঅর্ডিনেট ইউটিএম 45 আছে। এখন আমি যেহেতু এক্সটেন্ড ঠিক করে রাখছি বাংলাদেশ কতটুকু প্রজেক্টের ডেটাটা কোথায় যাবে সেটাও আমি ঠিক করে দিয়েছি। এখন যদি আমি জাস্ট এটাকে যদি আমি একটু নামিয়ে নিই, আমি স্প্লাইন ইউজ করছি। এটা শিপ বিল্ডিং টেকনিকের মতো টেনশন ইউজ হয়ে থাকে। স্প্লাইন স্ট্যাটিস্টিক্যাল স্পেশাল অ্যানালিস্ট টুলটা আমরা ইউজ করছি টু ইন্টারপোলেট দিস ডেটা। Now give you data here. Input data is your
পয়েন্ট ডেটা রেনফল ম্যাক্সিমাম এটিএম যেটা, এখানে বাংলাদেশে 2008 থেকে 2017 সাল পর্যন্ত ডেটাটা অ্যাভারেজ করা আছে। স্প্লাইন রেনফল এটা আমি 0 to করে দিচ্ছি। যে দেন লক্ষ্য করেন যে এখানে সেল সাইজ, ইট ইজ দ্য মিটারে সেল সাইজ রেজুলেশন। এটাকে আপনি ইচ্ছে করলে একটু খুব কমাবেন না, বিকজ আপনার প্রসেসিং টাইম অনেক বেশি লাগবে। আমি এটা অনেক বড় একটা ভ্যালু আছে, এটা 1000 করে দিচ্ছি। এটা এখানে রেগুলার আছে, এটাকে আপনি টেনশন করে দেন। টেকনিকগুলো আপনি একটু ভালো করে পড়ে নেবেন এখান থেকে। দেন give your command to interpolate this data. খেয়াল করেন যে আমাদের সারফেসটা তৈরি হয়ে গেছে, এটাই আমাদের রেইনফলের ডেটা। এটা থেকে বাংলাদেশটাকে আলাদা করে নিতে হবে আগে। লক্ষ্য করেন যে এখানে যদি আমি রেইনফলটাকে নর্মালি আমরা ব্লু কালার, যে আমাদের যে রেইনফলের যে কালারটা সেটাতে দেখিয়ে থাকি, ভিডিও শো দিস কালার আর দিস ওয়ান লাইক দিস, দি লোয়েস্ট। এখন আমি যে করেছি এটা কোন ফিল্ডটা নিয়েছে, নিয়েছে যে ওই যে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা মিলিমিটারে যেটা আছে সেটা নিয়েছে। আমার ফিল্ডটা ঠিক করে দেওয়া উচিত ছিল সেন্টিমিটারে, তাহলে ডেটা একটু ছোট হতো। দিস ইজ আওয়ার রেনফল ডেটা। লোক এদিকে বৃষ্টিপাত বেশি হচ্ছে। তো এখন আপনি বাংলাদেশের যে শেপ এরিয়া, সেই শেপ এরিয়ার মধ্যে ডেটাটা আপনি ক্লিপ করে নেন। ডেটার আপনার অংশটুকু আপনি বের করে নেন। এটার জন্য ক্লিপ ডেটা ম্যানেজমেন্ট টুল থেকে ক্লিপটা আপনি ইউজ করেন। এই যে স্প্লাইন টুটা, আপনার আউটপুটটা কই যাবে আপনি সেটা ঠিক করে দেন। অফকোর্স এতক্ষণ যে এখানে কাজ করছেন, ও সরি, আউটপুট ঠিক হয়ে গেছে, এক্সটেন্ডটা দিয়ে দেন। এক্সটেন্ডটা আপনার বাংলাদেশ ইউটিএম জোন, আর এইটা অফকোর্স আপনি এই অপশনটা আপনি ঠিক করে দেবেন যে জিওমেট্রিক ক্লিপিংটা। লক্ষ্য করেন যে আপনার ফাইলটি কিন্তু ঠিকই আপনার ডাটা বেজে যাচ্ছে। নাও ইউ উইল গেট ইউর শেপ এরিয়া, অথবা এরিয়া অফ ইন্টারেস্ট যেটা আমরা বলে থাকি, সেই এরিয়া ডেটাটা আপনি এখন পেয়ে যাবেন অ্যাজ এ রাস্টার ডেটা। একটু সময় নিচ্ছে। এখন কমপ্লিট হবে, ক্লোজ দিস ডায়ালগ হোয়েন কমপ্লিট সাকসেসফুলি, এটা ঠিক অন করে দিই, তাহলে অটোমেটিকলি আমি দেখতে পাবো যে আমার ডেটাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ধরনের রেইনফল ডেটা নিয়ে কি কাজ করি আমি সেটা বলতে, এখানে প্রসেস হতে থাকুক। রেইনফল ডেটার উপরে অনেক কিছু আপনার নির্ভর করছে। আপনার এগ্রিকালচারাল সেক্টরে যে যত ডিসিশন মেকিং আছে সব এই রেইনফল ডেটা অ্যান্ড টেম্পারেচার ডেটার উপর নির্ভর করে। আমাদের যে পরিবেশ, সেই পরিবেশটা কোন রিজনে, বায়োডাইভার্সিটি কোন একটা, ইকোসিস্টেমটা কেমন আছে, এই টোটালটি ক্লাইমেটিক প্যারামিটার উপরে অনেক কিছু নির্ভর করে। প্লাস তার সঙ্গে তো হিউম্যান ইন্টারভেনশন ইমপ্লিকেশন সেগুলো জড়িত। অ্যান্ড যেটা বলছিলাম, লক্ষ্য করেন যে ব্ল্যাক রিজনটা চলে আসছে।
তো আমাদের ওভারঅল ম্যাক্সিমাম ডিসিশন মেকিং অ্যান্ড আওয়ার লট অফ হ্যাজার্ড যেগুলো তৈরি হয়, সেটাও আমাদের এই ক্লাইমেটিক ফ্যাক্টর উপর অনেক কিছু জড়িত। আমরা এমন একটা দেশ যেখানে অনেকগুলো ন্যাচারাল হ্যাজার্ড, সেগুলোর সঙ্গে আমাদের ক্লাইমেটিক ফ্যাক্টর জড়িত রয়েছে। তাহলে আমি যেটা বলছি যে আমাদের পটেনশিয়ালিটি রয়েছে, হ্যাজার্ডও রয়েছে, এবং আমাদের পরিবেশগত ইস্যুগুলো এর সঙ্গে জড়িত। তাহলে আপনি পারিবেশিক ইস্যু, পরিবেশের যে ইস্যুগুলো, সেগুলো আপনি অ্যানালাইসিস করার জন্য আপনার রেইনফল অ্যান্ড টেম্পারেচার ডেটা আপনাকে কল করতে হবে, সেটার উপরে বেস করে আপনার এক্সপ্লেনেশন দিতে হবে এবং ডিসিশন নিতে হবে। এখন আমার এই ডেটাটা, আমার স্প্লাইন আগে যেটা প্রসেস করছি, এটা আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি, লুক। এবং এখন যেটা আছে সেটা হলো আমাদের একটু আগে যেটা আমি ডেটাটা করেছি, এটাকে আমি একটু রিফ্রেশ করে নিই। ওকে, বাংলাদেশের বাউন্ডারি ডেটাটাকে আমি আপাতত অফ করে রাখছি, পয়েন্টটাকে অফ করে দিচ্ছি। দিস ইজ ইউর রেইনফল সারফেস ডেটা। এখন এই রেইনফল সারফেস ডেটাটাকে আপনি যদি সিম্বলজি করেন, এখন এখানে আপনি, এখন আছে একটা কালারে স্ট্রেচ, ক্লাসিফাই করেন আপনি, ক্লাসিফাইড কয়টি ক্লাসে ভাগ করবেন। ক্লাসিফিকেশন অনেকগুলো টেকনিক আছে, লুক হিয়ার, there are manual, there are equal interval, there are defined interval, then quantile, natural, break, geometric interval, standard deviation. স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা হলো মিন থেকে আপনার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তো সে অনুযায়ী এখানে 1 2 3 4 5 ক্লাসিফিকেশন হয়েছে। এখন এটাকে যদি আমি ইকুয়াল ইন্টারভেলে 5টি ক্লাসে ভাগ করি, 5টি ক্লাস লোক, দিস আর দি ইউর ক্লাস। হ্যাঁ, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হলো 5169 মিলিমিটার বৃষ্টিপাত। ইউর টোটাল মিনিমাম ভ্যালু হচ্ছে 8623 মিলিমিটার, ম্যাক্সিমাম হচ্ছে 40,118, 218। দ্যাট মিনস দেয়ার আর 862, মানে 862 সেন্টিমিটার বৃষ্টিপাত আমরা হাইস্ট মিনিমাম দেখতে পাচ্ছি। অ্যান্ড দি ম্যাক্সিমাম 4021, 4,221 সেন্টিমিটার বৃষ্টিপাত আমরা দেখছি। তো ওকে, আমি যদি এটাকে এইভাবে দেখি অ্যান্ড কালারটা যদি আমরা এইভাবে ঠিক করে দিই আগের মতোই, যদি আমরা আগের ক্লাসটাই দিয়ে দিই, ফর এক্সাম্পল দিস ওয়ান, তাহলে আমরা কি দেখতে পাবো যে বাংলাদেশের বৃষ্টিপাতটা এরকম, তাই না? হ্যাঁ, এখন এখন কিছুটা আমরা বুঝতে পারছি যে ধরনটা কেমন। ডেটাটাকে যদি আমি একটু ডেসিমাল প্লেস গুলো কমিয়ে দিই, ডেসিমাল প্লেস রাখার দরকার আছে বলে মনে হচ্ছে না। ফরম্যাট লেভেল, দিস ইজ ইউর ডেসিমাল ভ্যালু, এটাকে 0 করে দিচ্ছি। তাহলে ডেসিমালটা আর থাকবে না, লোক। ওকে দেন, দি ডেসিমাল অমিটেড হয়ে গেছে, এখন ডেটাটা বুঝতে সুবিধা হচ্ছে। এখন এই কালারটা একটু যদি আর একটু রিভাইজ করা যায়, কালারটাকে একটু রিভাইজ করলে এদিকে একটু কালার বাড়ানো, অন্য কোনো র্যাম আছে কিনা দেখে নি, এটা দিয়ে দেখি এটাতে একটু বাড়ে কিনা। না, হ্যাঁ, একটু বাড়ছে। তাহলে দিস ইউর রেইনফল ম্যাপ। এখন এখানে যদিও ইন্ডেক্স লিজেন্ডে আমরা পাবো যে এখানে রেইনফল কত, কিন্তু লোক, যে এখানে রেইনফল কত, এটা কিন্তু যদি আমি এখানে একটা লাইন দিয়ে বোঝাতে পারি ইন্টারভেল গুলো, তাহলে এটা দেখতে অনেক ভালো দেখাবে।
প্লাস বাংলাদেশের এই অংশটুকু যদি আন্ডারগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে থাকে, এটাকে যদি আপনি একটু কম রেজুলেশন করে দেন, লাইনটাকে, এই সিম্বলটাকে যদি আপনি এই ব্ল্যাকটা কমিয়ে দেন, ফর এক্সাম্পল দিস, অথবা আপনি ও লেয়ারটাকে রেজুলেশনও কমিয়ে দিতে পারেন। এখন যেরকম আছে ওর উপর রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে গিয়ে ডিসপ্লেতে গিয়ে আপনি ওর রেজুলেশনটা একটু কমিয়ে দেন। ডিসপ্লে থেকে যেমন এখানে ট্রান্সপারেন্সি 0 আছে, এটাকে 30 করে দিলে এটা আরো কমে যাবে। ওকে, তাহলে দিস ইজ ইউর বাংলাদেশ অ্যান্ড দিজ আর দ্য স্পেশাল ডিস্ট্রিবিউশন অফ রেইনফল। দিস ইজ এ হিউজ এরিয়া। এখন এটাকে যদি আমি, এখন তো করেছি 5টি ক্লাসিফিকেশন, এটাকে যদি একটু ক্লাস বাড়াই তাহলে কিরকম দেখায়? এখন তো বিগ এরিয়া আমরা দেখতে পাচ্ছি। এখানে যদি আপনি ক্লাসিফিকেশন আবার যান, ইকুয়াল ইন্টারভেল ঠিক আছে, এখানে যদি আপনি 10টি ক্লাস করে দেন তাহলে এটা আরো অনেকগুলো ভাগে আপনাকে ডেটাটা রিপ্রেজেন্ট করবে, এবং ওটা মেবি সেটা আরো ব্যবহারযোগ্য হবে। যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার দিস রিজন নতুন করে তৈরি হয়েছে। এখানে অনেকগুলো ফ্র্যাগমেন্টেশন হয়েছে, এটা একটা রিজন, এটা একটা রিজন। আপনি মনে রাখবেন যে আপনার এখানে যে ডেটাটা শো করেছে, এই ডেটাটার কিন্তু প্রত্যেকটা পিক্সেল ভ্যালু রয়েছে। লুক হিয়ার, দিস ইজ ইউর পিক্সেল ভ্যালু, এবং ইন্ডিভিজুয়াল ভ্যালু, দিস ইজ অ্যানাদার ভ্যালু, দিস ইজ অ্যানাদার ভ্যালু। এটা কিন্তু একটা ডেটা না। হ্যাঁ, লুক, এখন এইখানে যে ডেটা আননোন, আমরা যদি দেখি যে ধরেন ফর এক্সাম্পল, হ্যাঁ এটা ছিল আপনার নোন পয়েন্ট, তাহলে এটা কিন্তু নোন পয়েন্ট না, এটা আরেকটি পয়েন্ট যেটা ডেটা অলরেডি জেনারেট হয়েছে। এটা আরেকটি পয়েন্ট, যে যে অন্য পয়েন্টগুলোতে যে ডেটাগুলো আমি পাচ্ছি সেটা কিন্তু নতুন করে জেনারেট হয়েছে। দিস ইজ দ্য চ্যালেঞ্জ অফ ইন্টারপোলেশন। তো ওকে, তো এই চ্যালেঞ্জটা কতটুকু আপনি সঠিকভাবে নিতে পারছেন, ইটস ইম্পর্টেন্ট। আমরা এখন যেটা করেছি এটা সঠিকতার মাপকাঠি থেকে করিনি, সেটা করতে হলে আমাদের জিও স্ট্যাটিস্টিক্স ইউজ করতে হবে। সেখানে অনেকগুলো টেকনিক্স আছে, সেখানে আমার কতটুকু এরর হয়েছে সেটা আমি সেখানে দেখতে পাবো, এবং কোনটা আমার বেস্ট মডেল সেখান থেকে আমি কাজ করতে পারবো। তাহলে আমরা যদি এটাকে কনসিডার করি, তাহলে আমি এখানে যে ক্লাসিফাই করেছি কতগুলো ভাগে, তা প্রত্যেকটাতে আমি একটা করে লাইন ড্র করে দেব। যদিও আমি যদি এই লিজেন্ডটা দিই বোঝা যায় এখানে কত, কিন্তু যদি আমি একটা লাইনে ভ্যালু দিয়ে দিই তাহলে এটা আরো চমৎকার বোঝা যাবে। তো এই জন্য এই লাইনটি আনার জন্য আমি আমাদের জিআইএস এর একটা টেকনিক ইউজ করতেছি, কন্টুর লিস্ট বলে একটা টেকনিক আছে, যে কন্ট্রোল লিস্ট। এটা স্পেশাল অ্যানালিস্ট টুলের মধ্যে আমাদের সারফেস অ্যানালাইসিসের কন্ট্রোল লিস্ট বা মানটি, এখান থেকে আমি এই লিস্টগুলো দিয়ে দেব। আমাদের মেইনলি স্প্লাইন রেইনফল যে ইমেজটা, সেখান থেকে একটি কন্ট্রোল লিস্ট তৈরি হবে, সেটা আমি আমাদের ফোল্ডারে অলরেডি যাচ্ছে কন্ট্রোল লিস্টটা। লুক, কন্ট্রোল স্প্লাইন লিস্ট 1, প্রথম ভ্যালুটা হচ্ছে 11,783, এটা আমি এখানে নিয়ে নিচ্ছি। পরেরটা হলো 14,943, আর নিচ্ছি 18,102, 18,102, এটাও অ্যাড করে দিচ্ছি। আমরা এই ভ্যালুগুলো অ্যাড করে দিচ্ছি। 21,262, 21,262, কন্ট্রোর ভ্যালু, দিস ইজ নট কন্ট্রোর, আমি কন্ট্রোর ভ্যালুটা নিয়ে দেন ওটাকে লাইন হিসাবে আমি ড্র করে দেব। দেন 24,421, 24,421, 27,581,
then 3740, add it, then 33900, add this one, 37059, and the last one is your 40219. Okay, these are your value, যে ভ্যালুকে আমি এজ এ কন্ট্রোল লাইন হিসেবে ড্র করতেছি। সরি, আর তো নেই আমার, দেন ওকে দেবো আমরা। এখন লাইনগুলো ড্র হয়ে গেছে। লুক, যে আমরা বেশ চমৎকার কতগুলো লাইন দিয়ে ম্যাপটাকে সেপারেট করে দিলাম, রিজনে ভাগ করে দিলাম। এখন এইটাকে যদি আমি কালারটাকে যদি নর্মালি কন্ট্রোলের কালার হবে আমাদের ব্রাউন কালার, এটা ফিক্সড। এটা যেহেতু কন্ট্রোল লাইন ড্র করছি না, কন্ট্রোল লাইন দেখাচ্ছি না, এটা রেইনফলকে সেপারেট করছে, সো ইউ ক্যান শো ইট অ্যাজ এ ব্লু কালার ফর শোয়িং ইউর রেইনফল লাইন। ওকে, এই পর্যন্ত রেইনফল কত এই লাইনে সেটা আপনি এখানে দেখাতে পারবেন। তো এটা দেখানোর জন্য আপনি যদি এখন সিম্বলজি করে লেবেলিংটা নিয়ে আসেন, ওর লেভেল পয়েন্টটা যদি আপনি নিয়ে আসেন, এখানে লেভেলটা, দিস ইজ ইউর কন্ট্রোল লেভেল। এখানে যদি কন্ট্রোল টেকনিকটা আমরা কন্ট্রোল ইউজ করেছি, সুতরাং এটা কন্ট্রোল লেভেল হিসাবে আসবে। দিস ইজ কন্ট্রোল লেভেল, লুক। তো হোয়াট ইজ দিস? দিস ইজ ইউর মিলিমিটার বৃষ্টিপাত, তাই না, রেইনফল। তো ভ্যালুটার সঙ্গে যদি আপনি মিলিমিটার যুক্ত করে দেন, তা আমি ওইখানে আবার যাচ্ছি। মিলিমিটার যুক্ত করার জন্য আপনি জাস্ট এখানে এক্সপ্রেশনে যুক্ত করে দেন। ধরেন অ্যাজ ফর এক্সাম্পল আমি অ্যাপেন্ডটা করছি এই কারণে যে আমি এখানে একটা ভ্যালু যোগ করব, মিলিমিটার। এটাকে আমি যুক্ত করে দিচ্ছি। আপনি দেখেন যে আপনার মিলিমিটার ভ্যালুটা চলে আসছে। এটাকে আরেকটু ছোট করে দিই, যেহেতু আমার স্ক্রিনটা ছোট, সেই জন্য মনে হচ্ছে যে বড় লেখা। 9 আছে, 8 করে দিচ্ছি, তাহলে দেখা যাবে বেশি। ওকে, দিজ আর ইউর রেইনফল ভ্যালু। এখন বাংলাদেশের শেপটা ওর মধ্যে আপনি কল করেন, বাংলাদেশ শেপটা চলে আসছে। আপনি ডিস্ট্রিক্টের নামগুলো ইউজ করতে পারবেন না। যদি ডিস্ট্রিক্টের নামগুলো ইউজ করেন তাহলে আপনি এটা বোঝা যাবে না। তো ফাইনালি এরকম একটা ম্যাপে আমরা কি ইউজ করি, এরপর আমরা লেআউট তৈরি করি। ম্যাপটার লেআউট আমরা টাইটেল দিয়ে থাকি, নর্থ লাইন দিয়ে থাকি, লিজেন্ড দিয়ে থাকি। তো ওটা তো একজন সাধারণ ইউজার করতেই পারবেন, কিন্তু এইটুকু কাজ ভেরি ইম্পর্টেন্ট যেটা দেখালাম। এটা করার পর এরপর আপনি ম্যাপটা যখন প্রেজেন্ট করবেন, ঠিক সেম এই ডেটাটা আপনি নিয়ে যাবেন ওইখানে অ্যাজ এ ম্যাপ প্রেজেন্টেশন করার জন্য। সেটা করার জন্য ধরেন আপনি লেআউটে যাবেন, দিস ইজ ইউর লেআউট, ফুল এক্সটেন্ড করে নেবেন। এখন আপনি ম্যাপটা কত সাইজের পেজ আপনি দেখাতে চাচ্ছেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। হুম, কোথায় হারাইছে, ঘুরছে কেন? ওয়ার্ল্ডের ম্যাপটা এখান থেকে সরিয়ে দিচ্ছি আমি। ওই ম্যাপটা সমস্যা করতেছে, যে এখানে চলে গেছে। রেইনফল পয়েন্টটা রিমুভ করে দিচ্ছি। নাও we can show you বাংলাদেশ, দিস ইজ ইউর বাংলাদেশ ম্যাপ। তাহলে এটা এখন আপনি যদি রিপ্রেজেন্ট করতে চান, লোক, তখন আপনি এরকম একটা
ডাটা ফ্রেম নিয়ে আসবেন, লেআউট ভিউ যেটা, সেই ডাটা ফ্রেমে যতটুকু সম্ভব ম্যাপটাকে আপনি অফকোর্স বড় করে নেবেন। হুম, যতটুকু সম্ভব বড় করে নেবেন যাতে আপনি ম্যাপটা বড় করে দেখাতে পারেন। দেখেন, আমি একটু হাত দিয়ে পেন টুল দিয়ে ধরে এটাকে সরালাম। ওকে, আপনি সেন্টারে টাইটেলটা দেবেন। এখানে যেহেতু জায়গা থাকবে, আপনি নর্থ অ্যারো স্কেল ইউজ করতে পারেন, রিজনটা এখানে ইউজ করতে পারেন। দেন এখানে ইউজ করার জন্য এখন আপনি আহ আমি যদি এখন ম্যাপটা রিপ্রেজেন্ট করতে যাই, তো এখানে আমি ক্লিক করলাম, তাহলে এই ডেটা ফ্রেমে আমাকে অবশ্যই আমার ল্যাট লং ভ্যালুটা দিতে হবে। এবং যদি না দিই, ম্যাপের লোকেশনাল অ্যাসপেক্টটা বোঝা যাবে না। তো এটা আমরা দিয়ে থাকি গ্রিড থেকে, নিউ গ্রিড, গ্র্যাটিকুল আপনি ইউজ করবেন এখানে। ইউজ লেভেল অনলি। ইয়েস, কত দিবেন আপনি ডিগ্রি? হাউ মেনি? 2 ডিগ্রি। যেহেতু আমি বেশি ভ্যালু দিতে চাচ্ছি না, ইন্টারভ্যাল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে। দেন মেজর লাইনটা আপনি ইউজ করেন, এটা 1। এটাকে ডার্কনেসটা একটু কমিয়ে দেন, বেশি ডার্ক মনে হচ্ছে। এখানে আপনি কত পয়েন্টে লিখবেন? ফর এক্সাম্পল 9 অথবা 8, এরকম A4 সাইজ কাগজে। এখানে যেহেতু ছোট্ট কাগজটি তো বড় না, বাংলাদেশটা তো অনেক বড় একটা দেশ, আমরা হয়তো দেখি যে ছোট্ট একটা এরিয়া, কিন্তু কাগজে যখন দেখাচ্ছি স্কেলটা কত, ইটস ইম্পর্টেন্ট। ওকে, দেন নেক্সট আপনি চলে যান। এগেইন আপনি প্লেস ইউর বাউন্ডারি, দিস ওয়ান ইজ 1, যে এটাকেও আর একটু কমিয়ে দেন। ওকে, বাউন্ডারিটা চলে আসবে। দেন ফিনিশ। এখানে গিয়ে আপনি আপনার ভ্যালুগুলোকে, এটা 9-তে আছে, টপ হরিজন্টাল থাকবে, লেফটটা আপনার ভার্টিক্যাল হবে, রাইটেরটা ভার্টিক্যাল হবে। দেন ওকে, এখন আপনি অ্যাপ্লাই দিয়ে দেখেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে আবার আপনি এটাকে পরিবর্তন। ঠিক আছে আমার মনে হচ্ছে ভ্যালুগুলো, যদি ঠিক থাকে ইটস ওকে। তা গ্রিড ভ্যালুগুলো দেওয়া হয়ে গেছে আমাদের। হুম, এখন আপনি রেইনফল ম্যাপ অফ বাংলাদেশ একটা টাইটেল দিয়ে দেন, ইনসার্ট এ টাইটেল, অর ম্যাপ অফ রেইনফল ম্যাপ অফ বাংলাদেশ। এখানে কত পয়েন্টে দিবেন? A4 সাইজ কাগজে আপনি এটা কোনোভাবে 18 পয়েন্টের উপরে লিখবেন না। ওকে, আপনি এটাকে 18 বোল্ড করে দেন। হুম, দেন অ্যাপ্লাই। ওকে, ঠিক আছে। দেন আপনি এখানে ইনসার্ট করে দেন আপনার স্কেলটা। নর্মালি অল্টারনেটিভ স্কেল, এটা যেহেতু বড় ম্যাপ, আমি এখানে ইউজ করতে পারবো। এটাকে আমি এখানে নিয়ে আসছি। এটা আমরা নর্মালি কোন ইউনিটে দেখিয়ে থাকি, মাইলে আছে, এটাকে আমি কিলোমিটারে দেখাবো। হুম, না, দুই দুই দুইটা মেইন ডিভিশন থাকবে, দুইটা সাব ডিভিশন থাকবে। এটা মাইলে আছে, এটা কিলোমিটারে আপনি দেন। কিলোমিটার ভ্যালুটা যদি আপনি হোল লিখতে চান, এটা কত পয়েন্টে লেখা হবে? সিম্বলে গিয়ে আপনি এটাকে হায়েস্ট ভিতরের ভ্যালুটা 10 দিতে পারেন। 10 কিভাবে দিব? ভিতরে টেক্সট আছে, আচ্ছা আপাতত দিচ্ছি। ভিতরে টেক্সট আছে মাত্র 8 পয়েন্টে, সেটা অবশ্য জায়গা করা যাচ্ছে না, সেজন্য দিয়েছি।
এটাকে 9 দিতে পারি, কারণ বাইরে আর ভিতরে আমি মোটামুটি একরকমই রাখতেছি। কিলোমিটার। হ্যাঁ, এটা লেভেল পজিশনটা কোথায় হবে? বিলো সেন্টার। দিস ইজ বিলো সেন্টার। দেন ওকে। ওকে, দিস ইজ আওয়ার স্কেল। ওকে, এখন আমরা একটা নর্থ অ্যারো এনে এখানে দিয়ে দিই, জায়গাটা আছে খালি। ইনসার্ট ইউর নর্থ অ্যারো। যে কোনো যেটা পছন্দ হয়, আপনি আপনার যেটা পছন্দ সেটা দিবেন। আমি বিভিন্ন রকম নর্থ অ্যারো ইউজ করি। হ্যাঁ, নর্থ অ্যারোটা যদি আমি 100% দেখি যে এটা কেমন দেখায়, তাহলে বুঝতে পারবো যে দেখাচ্ছে, ভালোই দেখাচ্ছে। তা নর্থ অ্যারোটা এখানে দিয়ে আমি এই দুটোকে একাত্রে যদি শিফট করতে চাই, দুটোকে একটু গ্রুপ করে দিয়ে শিফট করতে চাই। এটাকে একটু উপরে উঠাতে চাচ্ছি আর একটু। ওকে, দেখেন যে এই অ্যালাইনমেন্টটা আমি ঠিক রাখছি। ওকে, এগেন আমি আগে যে 44% ছিল সেখানে চলে যাচ্ছে। ওকে, এখন আমার বাকি রইলো কি আমাদের লিজেন্ডটা। লিজেন্ডটা আমাদের এটা। নাও ইনসার্ট ইউর লিজেন্ড, এটা আপনার রেইনফল মিলিমিটার। এটাকে আপনি একটু নাম চেঞ্জ করে দেন। ব্যাকেটে মিলি মিলিমিটার। এই ভ্যালুটা আপনি ডিলিট করে দেন। নাও ইনসার্ট দিস লিজেন্ড। আপনার অন্য কিছু লাগবে না, যেহেতু কন্ট্রোল লাইনে কন্ট্রোল বলাই আছে। এটাকে আগে আপনি এদিকে সরে দেন। আপনার এই ভ্যালুটা শুধু আপনি রিপ্রেজেন্ট করবেন। এটাকে আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন? এখানে আছে 14, এটাকে আপনি 10 করে দেন। দিস ইজ রেইনফল। লিজেন্ডটা আসে নাই, যে আমি দেখাচ্ছি। এখানে আবার আমাকে লেয়ার নেম, রেইনফল ভ্যালু যেহেতু মুছে দিয়েছি, সেই জন্য এটা আসে নাই। মিলিমিটার্স। রেইনফল মিলিমিটার চলে আসছে। লিজেন্ডের জায়গায় লিজেন্ড আছে। এখন এটা রাইট বাটন ক্লিক করে সিলেক্ট অল। 9 পয়েন্টে আমরা এখানে দিয়ে দিই 9 পয়েন্ট অল। এখন এটাকে আপনি কিভাবে দেখাবেন? হরিজন্টাল দেখাবেন না ভার্টিক্যাল দেখাবেন? হরিজন্টাল দেখালে এটাকে আপনার আইটেম স্টাইলে যেতে হবে। যদি এইভাবে দেখান তাহলে আপনার এরকম দেখাবে। লোক যদি এরকম দেখান তাহলে আপনার ওকে, ইউ ক্যান অ্যাপ্লাই দিস রেইনফল শেপ হিয়ার। আর লিজেন্ডটা অ্যান্ড ও এর যদি একটা ডেটা ফ্রেম, এটাকে একটা ডেটা ফ্রেম তৈরি করে দিয়ে আগে প্রপার্টিজে গিয়ে ফ্রেম, ফ্রেমটা 0.5,
নর্মাল ডিস্টেন্স 5 or 6 আমরা দিয়ে থাকি পয়েন্টে, এটা ডিস্টেন্সটা। নাও ইউ ক্যান ইনসার্ট দিস লিজেন্ড ইন ইউর ম্যাপ। আমি হরিজন্টাল দেওয়াতে আমার জায়গাটা যেটুকু খালি ছিল এটা মোটামুটি ভরাট হয়ে গেছে। ওকে, এখন আপনি জাস্ট নিট লাইনটা ইউজ করে দেন। আর নিট লাইনটা ইউজ করার জন্য ওইখানে না গিয়ে আপনি এখান থেকে করেন, প্রপার্টিজে গিয়ে লুক হিয়ার, দিস ইজ ফ্রেম। এই ফ্রেমটা একটু আপনি 1.5 পয়েন্টে করেন। দিস ইজ 1.5 পয়েন্ট। এটা নর্মালি আমরা 20 পয়েন্ট ইউজ করব, কারণ হচ্ছে যে একটু রাউন্ডিং করে দিচ্ছি। 20 পয়েন্ট করছি, আমার দি গ্যাপ আছে 6 পয়েন্ট, লেখা আছে 9.6915, আর 5 পয়েন্ট আমি গ্যাপ রাখতেছি যে ওকে। দিস ইজ আওয়ার রেইনফল ম্যাপ অফ বাংলাদেশ। নাও আপনি এই ম্যাপটা কমপ্লিট হলে আপনি শেয়ার করতে পারেন আপনার যে ক্লাউডে, যদি ক্লাউড অ্যাকাউন্ট থাকে। অফকোর্স সবাই ডেটাটা পাবে, ডেটাটা নিয়ে কাজ করতে পারবে এখানে যে ডেটাটা আমরা ইউজ করেছি। আর যদি আপনি শেয়ার না করেন, আপনি যে পারপাসে কাজ করেছেন এটা যদি গুরুত্বপূর্ণ সেই কাজটি হয়, সেই কাজের জন্য আপনার আউটপুটটা তৈরি হয়ে গেল। এখন এটা ইমপ্লিকেশনটা কি, এক্সপ্লেনেশনটা আপনাকে দিতে হবে, যেটা আমরা বলেছি যে এই রিজনে কেমন, এইখানে কেমন, এখানে কেমন, কালার বলে দিচ্ছে কিন্তু আপনাকে এক্সপ্লেইন করতে হবে। তো এখানে যে বৃষ্টিপাতের রেঞ্জটা সেটা আপনার অফকোর্স এখানে যে এগ্রিকালচারাল ডিসিশন মেকিং অ্যান্ড এখানকার এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের উপর ইম্প্যাক্ট ফেলছে। আবার এই যে এখানে যে বৃষ্টিপাত বেশি হচ্ছে তারও অনেকগুলো হ্যাজার্ড রয়েছে। আবার বেনিফিটও আছে, যে আমাদের বর্ষাকালে না প্রচুর বৃষ্টিপাত হয় সিজনে, কিন্তু শীতকালে তো আর হয় না। তো কে এখন এটা যদি আমি পিডিএফ আকারে সেভ করি, এই ম্যাপটা আমি এখনো সেভ করি নাই, কিন্তু সেভ দিস ম্যাপ আমি যেখানে কাজ করছি সেখানে সেভ করব। হুম, কোথায় করেছি? আমি এখানে রেইনফল ম্যাপ দিচ্ছি, আচ্ছা না, হ্যাঁ, বিডিবি ডেটাটা কই? হুম, আচ্ছা আপাতত এখানে বলছি রেইনফল ম্যাপ। নাও ইউ ক্যান এক্সপোর্ট দিস ম্যাপ। মনে রাখবেন যে আপনি যখন ম্যাপ তৈরি করবেন, ম্যাপ ডকুমেন্টসে গিয়ে আপনার এই যে রিলেটিভ পার্টটা অফকোর্স আগে থেকে ঠিক করে দেবেন। আপনি যদি ম্যাপটা শেয়ার করেন তাহলে এখানে যে অনেকগুলো ফিল্ড আছে সেই ফিল্ডগুলো আপনি ফিল আপ করে দিতে হবে, দেন আপনি শেয়ার করতে পারবেন। এখন আপনি যদি এটাকে পিডিএফ আকারে অথবা ইমেজ আকারে এক্সপোর্ট করেন, তখন সেটা আপনার যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসে আপনি এটাকে ইনসার্ট করতে পারবেন। ইনসার্ট করার জন্য তো আমার ইমেজ আকারে করতে হবে, আর যদি পিডিএফ আকারে করি তাহলে আমি এটা দেখতে পারবো। অ্যাজ ফর এক্সাম্পল এটাকে আমি পিডিএফ আকারে করছি। হ্যাঁ, ওকে, ডেস্কটপে রাখতেছি রেইনফল ম্যাপ। 300 DPI তে করছি, স্পেসটা বেশি লাগবে না, আপনি ইচ্ছা করলে ডিপিআই বাড়াতে পারবেন। সেভ ইট। তাহলে আমাদের পিডিএফটা যখন তৈরি হবে তখন আমরা 100% স্কেলে ম্যাপটা কেমন দেখতে পাবো। আর লোক, দিস ইজ ইউর বাংলাদেশ ম্যাপ। হুম, আশা করি তোমরা এনজয় করেছো এবং এরকম একটা ম্যাপ অবশ্যই তৈরি করবে। আমরা এরকম চমৎকার চমৎকার কাজ তোমাদেরকে ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব এবং তোমরা আমাদের সাথে থাকবে।
আমাদের যে সকল প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোতে সম্পৃক্ত থাকবে। এই ভিডিওটা যেহেতু দেয়া হচ্ছে, অবশ্যই ভালো করে দেখবে এবং দেখে এরকম একটা কাজ কমপ্লিট করবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আবারও সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।